আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাকসুদা লিমা। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল মাকসুদা লিমাতে। আজ আপনাদের সাথে শেয়ার করব এই ছোট্ট প্লেনটি। আসলে ছোট ছোট কাজ করতে অনেক বেশি ভালো লাগে, আর মনে হয় যে এগুলো অনেক কিউট। আমি নিজেও খেলতে পছন্দ করি। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের সাথেই থাকবেন, সেই সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি নিয়েছি মাত্র সামান্য কিছু পরিমাণ কালো 6 নাম্বার পুঁতি নিয়েছি, গোলাপি কালার পানি পুঁতি, এগুলো যেগুলো আছে সবগুলোই পানি পুঁতি 6 নাম্বার। এখানে নিয়েছি পানি পুঁতি সাদা কালার অল্প কিছু পরিমাণ 6 নাম্বার, আর নিয়েছি কালো এবং গম পুঁতি 2টা, আর সেই সাথে কাজ করব 50 নাম্বার রক্সতা দিয়ে। 50 নাম্বার রক্সতা বেস্ট কাজ করার জন্য আমি এখানে 4 হাত রক্সতা নিয়ে 6টি পুঁতি ভরে নিয়েছি। 6টি পুঁতি ভরে নিয়ে এভাবে করে আমি গিট দিলাম। দুইটা রক্সতার মাথায় এক সমান করে গিট দিয়েছি, এতে করে আমি 2টি রক্সতা দিয়ে কাজ করব। তো একটা রক্সতা একটা পুঁতির মধ্যে ভরে নিলাম, আর সেই পুঁতিটি ওই রক্সতাটা ভরে নিয়ে কমন নিয়ে নিলাম। এবার যে রক্সতাটি আমি ভরে নিয়েছিলাম তার মধ্যে এবার 4টি পুঁতি ভরবো। 4টি পুঁতি ভরে নিয়ে 4 নাম্বার পুঁতি দিয়ে ঘর ক্রস করে দিয়ে এখানে একটি পাঁচের ফুল করব, এক কমনে পাঁচের ফুল। আবার আমি একটি পুঁতি কমন নিয়ে নিয়েছি, আবার একটি পুঁতি কমন নিব। এই যে দেখুন, এই পুঁতিটি কমন নিয়ে রক্সতার মধ্যে এবার আমি 3টি পুঁতি ভরবো। 3টি পুঁতি ভরে নিয়ে 3 নাম্বার পুঁতি দিয়ে ঘর ক্রস করে দেব। তো আরেকটি পাঁচের ফুল হয়ে গেল। আবার আমি এখানে সামনের দিক থেকে একটি পুঁতি কমন নেব। এখানে আমি 6টা পুঁতি আগের লাইনে নিয়েছিলাম। আগের লাইনে যে 6টা পুঁতি আছে এই 6টা পুঁতির মধ্যে আমি এক কমনে 6 ফুল করব। এক কমনে আমি এই 6টা পুঁতির মধ্যে 6 ফুল করব, সেই জন্য আবার একটি পুঁতি কমন নিলাম, রক্সতার মধ্যে 3টি পুঁতি ভরলাম এবং 3 নম্বর পুঁতি দিয়ে ঘর ক্রস করে দিলাম। এভাবে করে বাকি যে 2টা পুঁতি আছে এই 2টা পুঁতি আমি কমপ্লিট করে নেব, এবং লাস্টে যেটা আছে এইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাস্টে চলে আসছি, আসার পর লাস্টের পুঁতিটি কমন নেব। প্রথম যে ফুল করেছিলাম তার প্রথম পুঁতিটি কমন নেব। এখন 3টা পুঁতি রক্সতা চলে আসছে। এবার আমি এখানে আর 2টি পুঁতি ভরবো, তারপর ঘর ক্রস করে দেব। হয়ে গেল এখানে এক কমনে পাঁচের ফুল। তো এখানে পাঁচের ফুলের লাইন করা কমপ্লিট। এখানে আমি 2টা থেকে 2টি পুঁতি কমন নিয়ে এখানে 2 কমনে আমি পাঁচের ফুল করব। সেই জন্য প্রথমে 3টি পুঁতি সাদা ভরেছি, 2টি পুঁতি সাদা, তারপর একটি গোলাপি, তারপর একটা সাদা, 4টি পুঁতি ভরে নিয়ে 4 নাম্বার পুঁতি দিয়ে ঘর ক্রস করে নিলাম। এবার আমি বাম হাতের রক্সতার মধ্যে প্রথমেই 2টি গোলাপি কালার পুঁতি, তারপর একটি সাদা কালার পুঁতি ভরবো, তারপর সাদা কালার যে পুঁতিটি আছে সেই পুঁতিটি ঘর ক্রস করব। তারপরে পরবর্তী যে 2টি পুঁতি আছে সেই 2টি পুঁতি আমি কমন নিয়ে নিব। রক্সতার মধ্যে থাকবে 3টি পুঁতি। বাম হাতের রক্সতার মধ্যে প্রথমে একটি গোলাপি, তারপরে 2টি সাদা কালার পুঁতি ভরবো, তারপর সাদা কালার যে পুঁতিটি থাকবে সেই পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দিয়ে একটি 6 ফুল করব। তো এখানে গোলাপি কালার যতটুকু পুঁতির কাজ আছে সেই গোলাপি কালার পুঁতির কাজ শেষ। এখন বাকি যে ঘরগুলো থাকবে সেই ঘরগুলো 2 কমনে 6 ফুল হবে, আর বাকি যে ঘরগুলো আছে সবগুলো সাদা কালার পুঁতি দিয়েই 2 কমনে 6 ফুল করে নেব। আমি এখান থেকে 2টি পুঁতি কমন নিয়ে নিচ্ছি। তারপরে রক্সতার মধ্যে আছে একটা পুঁতি, তাহলে হলো এখানে টোটাল 3টি পুঁতি রক্সতায় আর 3টি সাদা কালার পুঁতি রক্সতায় ভরে নিয়ে ঘর ক্রস করে দেব। তো এভাবে করে বাকি যে ফুল আছে সেই ফুলগুলো আমি এখন কমপ্লিট করে নেব।
তারপরে আমি একদম লাস্টে আসছি। লাস্টে আসার পর লাস্টে যে দুটি পুঁতি আছে সেই দুটি পুঁতি এভাবে কমন নিয়ে নিলাম। প্রথম যে ফুলটি করেছিলাম সেইখান থেকে একটি পুঁতি কমন নিয়ে নিলাম। এবার রক সুতার মধ্যে 4টি পুঁতি আছে আর দুটি সাদা কালার পুঁতি ভরে নিয়ে ঘর ক্রস করে দিয়ে আমি এখানে 2 কমনে 6 ফুল করে নেব। তো এখানে এই লাইনটা কমপ্লিট হয়ে গেছে। এখন দুই পাশ থেকে একটি একটি করে পুঁতি কমন নিলাম। এবার আমি রক সুতার মধ্যে প্রথমেই 3টি সাদা তারপর একটি গোলাপি কালার পুঁতি ভরবো। তারপরে যে গোলাপি কালার পুঁতিটি থাকবে সেই পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দেব। এখন দেখুন এখানে গোলাপি কালারের পুঁতি চলে আসছে একটা। এখন বাকি যে দুটো গোলাপি কালার পুঁতি আছে সেই দুটি পুঁতি কমন নেব। সেই দুটি পুঁতি কমন নেওয়ার পরে রক সুতার মধ্যে আমি 3টি গোলাপি কালার পুঁতি ভরবো, তারপরে ঘর ক্রস করে দেব। পরে দুটি পুঁতি কমন নিয়ে নিব। দুটি পুঁতি কমন নিয়ে রক সুতার মধ্যে 3টি পুঁতি আছে আর 3টি পুঁতি ভরে নেব। প্রথমে দেখুন 3টি গোলাপি কালার পুঁতি ভরলাম, ভরে নিয়ে এখানে ঘর ক্রস করে দিয়ে একটি 6 ফুল করে নিলাম। তো এখানে এভাবে করে গোলাপি কালার পুঁতি দিয়ে 6 ফুল করে নিলাম। তো বাকি যে দুটি পুঁতি থাকবে সাদা কালার সেই দুটি পুঁতি কমন নেব। এখন বাকি যত ফুল আছে প্রতিটি ফুলই আমি 2 কমনে 6 ফুল করব সাদা কালার পুঁতি দিয়ে। তো এভাবে করে 2 কমনে 6 ফুল করে আমি যে লাইনটি আছে এই লাইনটি কমপ্লিট করে ফেলবো। লাস্টে চলে আসছি, আসার পর লাস্টে দুটি পুঁতি কমন নিলাম। প্রথম যে ফুলটি করেছিলাম তার প্রথম পুঁতিটি কমন নিলাম। তারপরে রক সুতার মধ্যে আছে এইবার 4টি পুঁতি আর 2টি সাদা কালার পুঁতি ভরে ঘর ক্রস করে দেব। এবার আমি চলে যাব পরবর্তী যে লাইন আছে সেইখানে, পরবর্তী লাইন শুরু করব এবার। সেই জন্য আমি এখান থেকে দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নেব। দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিয়ে রক সুতার মধ্যে এবার আমি সাদা কালার পুঁতি ভরবো। 4টি সাদা কালার পুঁতি ভরে ঘর ক্রস করে দিয়ে এখানে একটি 4 ফুল করে নিলাম। এবার আমি এখান থেকে সাদা একটা গোলাপি একটা পুঁতি কমন নিলাম। এবার আমি এইখানে রক সুতার মধ্যে দুটি সাদা আর একটি গোলাপি কালার পুঁতি ভরবো। তারপরে গোলাপি কালার পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দিয়ে এখানে একটি 6 ফুল করে নেব। তারপরে আমি পরে যে দুটো গোলাপি কালার পুঁতি আছে সেই দুটো গোলাপি কালার পুঁতি কমন নেব। রক সুতার মধ্যে থাকবে 3টি পুঁতি আর 3টি গোলাপি কালার পুঁতি ভরে ঘর ক্রস করে দেব। তারপরের যে পুঁতিগুলো আছে সেই দুটি পুঁতি কমন নেব। নেওয়ার পরে বাকি সবগুলো সাদা কালার পুঁতি দিয়ে কাজ করেছি। লাস্টে আসার পরে লাস্টে যে দুটি পুঁতি আছে সেই দুটি পুঁতি কমন নেব। প্রথম যে ফুল করেছিলাম তার প্রথম পুঁতিটি কমন নেব। তারপরে রক সুতার মধ্যে আছে 4টি পুঁতি আর 6 ফুল করার জন্য আর 2টি সাদা কালার পুঁতি ভরবো। তারপরে ঘর আমি ক্রস করে দেব। হয়ে গেল 6 ফুলের যে লাইন আছে এইগুলো। তারপরে আমি এখন এখান থেকে দুটি পুঁতি কমন নেব।
তারপরে রক সুতার মধ্যে 3টি সাদা কালার পুঁতি ভরে 3 নাম্বার পুঁতি দিয়ে ঘর ক্রস করে দেব। পরে আমি আবার সামনের দিক থেকে 2টি পুঁতি কমন নিলাম। রক সুতার মধ্যে আছে 3টি পুঁতি, 5 ফুল করার জন্য আর 2টি পুঁতি রক সুতায় ভরে নেব। তারপরে 2টি পুঁতি দিয়ে 2 নাম্বার পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দেব। আবার সামনের দিক থেকে 2টি পুঁতি কমন নিয়ে নেব। এবার আবার 2টি সাদা কালার পুঁতি ভরবো, 2 নাম্বার পুঁতি দিয়ে ঘর ক্রস করে দেব। এভাবে করে এখানে সবগুলো ঘর আমি একইভাবে কমপ্লিট করে নেব। আবার আমি সামনের দিকে চলে আসলাম, আসার পরে এইখান থেকে আমি লাস্টে 2টি পুঁতি কমন নিলাম। রক সুতার মধ্যে প্রথমে যে পুঁতিটি আছে সেই পুঁতিটি আমি কমন নেব, মানে প্রথম যে ফুলটি করেছিলাম সেইখান থেকে প্রথম পুঁতিটি কমন নিলাম। এবার রক সুতার মধ্যে একটি পুঁতি ভরে জাস্ট ক্রস করে দেব। এবার আমি এই যে উপরের দিকে দেখুন 2টা গোলাপি কালার পুঁতি আছে আর নিচেও গোলাপি কালার সাদা কালার পুঁতি আছে। গোলাপি কালার পুঁতিটার এখানে ভিত্তিটা ধরে রেখে এখানে আমি একটু সাইডের যেটা আছে এইটার মধ্যে আমি একটা পুঁতি কমন নিলাম, নিয়ে আমি এখানে একটি চারে ফুল করলাম। এবার এখান থেকে আমি 2টি পুঁতি কমন নেব। এটা থাকবে উপরের বরাবর যেইটা আছে এইটা, উপরের সাইডে আবার নিচের সাইডে থাকবে 2টি পুঁতি আর দুই সাইডে থাকবে একটা পুঁতি কমনে চারের ফুল। উপরে 2 কমনে আমি 2টা পুঁতি কমন নিলাম, এখন 5 ফুল করব, সেই জন্য 2টি পুঁতি রক্সতে ভরে 2 নাম্বার পুঁতি দিয়ে ঘর ক্রস করব। প্রথমে আমি যেটা করলাম সেটা হলো 1 কমনে চারের ফুল, দ্বিতীয় যেটা করলাম সেটা হলো 2 কমনে 5 ফুল। এবার আমি সাইডের যেটা আছে সাইডের ঘরটাতে আমি 1 কমনে 5 ফুল করব। সেজন্য একটা পুঁতি কমন নিয়ে রক সুতার মধ্যে 2টি পুঁতি 2টি পুঁতি ভরবো, তারপর 2 নাম্বার পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দেব। 2টি পুঁতি রক সুতায় ছিল আর 2টি পুঁতি রক সুতায় ভরলাম, আর এতে করে 4 ফুল হয়ে গেল। এবার আমি লাস্টের উপরের দিকে এসে উপরে যে 2টি পুঁতি আছে এই 2টি পুঁতি কমন নিলাম, নেওয়ার পরে আমি এইখানে 2 কমনে একটি 5 ফুল করলাম। সেজন্য আমি 2টি পুঁতি কমন নিলাম, প্রথম যে ফুল ছিল সেখান থেকে একটি পুঁতি কমন নিলাম এবং রক সুতার মধ্যে এবার একটি পুঁতি ভরে ঘর ক্রস করে 4 ফুল করে নিলাম। তো এবার আমি এখান থেকে যে একটা করে পুঁতি আছে এই একটা করে পুঁতির মধ্যে নিচের পুঁতিটি বাদ দিয়ে উপরের এবং 2 সাইডের একটা একটা যে পুঁতি আছে এই পুঁতিগুলোর মধ্যে আমি কাজ করব, মানে 3টা পুঁতির মধ্যে কাজ করব। তা আমি একটা পুঁতি কমন নিলাম, রক সুতার মধ্যে 3টি পুঁতি ভরলাম এবং 3 নম্বর পুঁতি দিয়ে ঘর ক্রস করে দিলাম। হয়ে গেল এইখানে 1 কমনে 4 ফুল। তারপরে আমি এখান থেকে সামনের দিকে যাব, গিয়ে আমি একটি পুঁতি কমন নিলাম, একটা পুঁতি কমন নিয়ে রক সুতার মধ্যে 2টি পুঁতি ভরে আমি এখানে আবার একটি 4 ফুল করে নিলাম। তো আমার 2টি 4 ফুল করা হয়ে গেল। এবার আমি আবার এই যে দেখুন সাইডের 3 নাম্বার যেটা আছে 3 নাম্বার 4 ফুলটা করছি। 3 নাম্বার 4 ফুল করার জন্য বাম দিকে রক সুতার মধ্যে একটি পুঁতি, ডান দিকে রক সুতার মধ্যে একটি পুঁতি। ডান দিকে রক সুতার মধ্যে যে পুঁতিটি ছিল সেই পুঁতিটি দিয়ে ঘর ক্রস করে দিয়ে এখানে একটি 4 ফুল আমি কমপ্লিট করে ফেললাম। তো এখানে আমি এভাবে করে এটা কমপ্লিট করলাম। তো 4 ফুল করা হয়ে গেল। এবার আমি এই পাশে একটা আর ওই পাশে একটা, 2 পাশে 2টি 4 ফুলের লাইন করব। তো এখানে যে 4টি পুঁতি আছে এই 4টি পুঁতি থেকে একটা পুঁতি কমন নিয়ে রক সুতায় 3টি পুঁতি ভরে এখানে একটি 4 ফুল করে নিলাম। এখানে 4 ফুলটাও জাস্ট রাউন্ড একটা 4 ফুল হবে দেখুন। এবার আমি এই সাইডের যে পুঁতিটি আছে সেই পুঁতিটি কমন নেব, এখন রক সুতায় 2টি পুঁতি আছে আর 2টি পুঁতি রক সুতায় ভরে ঘর ক্রস করে নেব। তারপরে এই পাশ থেকে একটি পুঁতি কমন নেব, আর এই পাশ থেকে আমার রক সুতার মধ্যে আছে একটা পুঁতি, তাহলে 2টি পুঁতি আর 2টি পুঁতি রক সুতায় ভরে নিয়ে ঘর ক্রস করে দেব।
তো এখানে লাস্টের যে চারের ফুলটা আছে সেইটা আমি করব, সেই জন্য লাস্টের এই পুঁতিটি কমন নিলাম। প্রথম যে ফুলটি করেছিলাম সেই পুঁতিটি কমন নেব, আর রক্সুতার মধ্যে এবার থাকবে 3টি পুঁতি, আর একটি পুঁতি রক্সুতায় ভরে নিয়ে ঘর ক্রস করে দিয়ে এখানে একটি চারের ফুল করব। এখন এখানে আমার এই জায়গার লাইনটা করা কমপ্লিট। এই জায়গার লাইনটা যেহেতু করা কমপ্লিট, আমি এই পাশ থেকে এখন রক্সুতিগুলো বুঝে দেব, তারপরে বাড়তি যেটুকু থাকবে এইটুকু কেটে নেব। আর এ পাশে আমি এক্সট্রা একটা লাইন আবার এ পাশে করে নেব। ব্যাস, ওই লেজের অংশ যেটা আছে এটা কমপ্লিট। এবার আসি এই পাশের পাখের অংশ, পাখনার যে অংশটা আছে সেটা করার জন্য আমি এই গোলাপি কালার পুঁতিটি প্রথমে কমন নেব। এই গোলাপি কালার পুঁতি কমন নিয়ে রক্সুতার মধ্যে 3টি পুঁতি ভরে নেব, তারপরে আমি 3 নাম্বার পুঁতি দিয়ে ঘর ক্রস করে দিয়ে এখানে একটি চারের ফুল করব। লেজের প্রথম যে অংশটা আছে সেই অংশটার মতো যেমন আমি 5এর ফুল আর চারের ফুল মিক্স করে করেছিলাম, এখানেও তাই হবে। তো প্রথমে আমি একটি চারের ফুল করে নিয়েছি। এবার আমি সাইডের যে অংশটা আছে এই সাদা 2টা পুঁতি, এই 2টা পুঁতি আমি কমন নিয়ে নিলাম। তো রক্সুতার মধ্যে অলরেডি একটা পুঁতি আছে। এবার আমি এইখানে এই পুঁতিটি কমন নেওয়ার পরে রক্সুতার মধ্যে আমি 2টি পুঁতি ভরবো, তারপরে এখানে ঘর ক্রস করে দিয়ে আমি 2 কমনে একটি 5এর ফুল করে নেব। প্রথমে আমি 1 কমনে 4এর ফুল, 2 কমনে 5এর ফুল, তারপরে করব 1 কমনে 4এর ফুল, তারপরে করব 2 কমনে 5এর ফুল। এখানে আমি আবার একটি পুঁতি কমন নিয়ে রক্সুতার মধ্যে 2টি পুঁতি ভরে ঘর ক্রস করে দিয়ে একটি চারের ফুল করেছি। তো এখানে চারের ফুল, এখানে 5এর ফুল, এখানে চারের ফুল, আবার এখন 2টি পুঁতি কমন নেব, তারপরে আর প্রথম যে ফুলটি ছিল সেখান থেকে একটি পুঁতি কমন নেব, তাহলে হবে এখানে 2 কমনে আবার 5এর ফুল। তো আমি এখানে 2টা পুঁতি কমন নিলাম, প্রথম যে ফুলটি আছে সেখান থেকে একটি পুঁতি কমন নিলাম। তো রক্সুতার মধ্যে আছে এবার 4টি পুঁতি, 5এর ফুল করার জন্য আরেকটি পুঁতি রক্সুতায় ভরে নিলাম, তারপরে ঘরটি ক্রস করে দিলাম। ব্যাস, হয়ে গেল 5এর ফুল। এখন আমি এখানে যে 4টি পুঁতি আছে এই 4টি পুঁতির মধ্যে লেজে যেভাবে আমি চারের ফুল করেছি এভাবে করে চারের ফুল করে নেব। এখানে আমি 1 কমনে 4এর ফুল একটি ফুল করে নিলাম। ঠিক এভাবে করে বাকি যেটুকু আছে সবটুকু একইভাবে কমপ্লিট করে ফেলব। তো এভাবে করে দেখুন দুনো পাশে 2টা হাতল আমি করে নিয়েছি। এবার এই অংশ প্রথম যে গোলাপি কালার পুঁতিটি আছে সেই পুঁতিটি কমন নেব, কমন নেওয়ার পরে একটি পুঁতি কমন নিয়ে এখানে আমি 3টি পুঁতি কালো ভরবো, ভরার পরে এখানে আমি 1 কমনে একটি চারের ফুল করে ফেলব। এক কমনে চারের ফুল করা কমপ্লিট। এবার আমি ওইখানে যাব, পরবর্তী যে 2টি পুঁতি আছে গোলাপি কালার সেই 2টি পুঁতি কমন নেব, রক্সুতার মধ্যে 3টি পুঁতি ভরব, তাহলে এইখানে 3টা পুঁতি ভরে নিয়ে কালো যে পুঁতিটি আছে এর মধ্য দিয়ে প্রবেশ করিয়ে নিব। ব্যাস, হয়ে যাবে এইখানে একটি 6এর ফুল। প্রথমে ছিল 1 কমনে 4এর ফুল, এরপরে হলো 2 কমনে 6এর ফুল। তো এখানে আমি আবার 1 কমনে একটি 4এর ফুল করব। শুরুটা ছিল 1 কমনে 4এর ফুল, দ্বিতীয়টা হলো 2 কমনে 6এর ফুল, পরেরটা হলো 1 কমনে 4এর ফুল। তো এবার আমি এখান থেকে এই 4এর ফুলটাও কমপ্লিট করে নিচ্ছি। 4এর ফুলটা কমপ্লিট হয়ে গেলে বাড়তি যে সুতাটা থাকবে সেটা কয়েকটা পুঁতির মধ্যে ঢুকিয়ে নেব, তারপরে ব্যাস কেটে ফেলে দেব। তো এইখানের অংশ, পাখা, উপরের অংশ সবগুলোই কিন্তু কমপ্লিট। এবার হলো সামনের যে অংশটা আছে এইটা করার পালা। সামনের মুখের যে অংশটা আছে সেই জন্য আমি এক্সট্রা একটা পুঁতি নিয়েছি এই অংশটা করব বলে। তো এবার আমি সেই কালো কালার যে পুঁতি নিয়েছিলাম আর গম পুঁতি নিয়েছিলাম, তো গম পুঁতির মধ্যে আমি প্রথমেই এভাবে করে একটি পুঁতির মধ্যে
রক্সটা ভরে নিলাম, তারপরে গম পুঁতিটা ভরলাম। ভরার পরে এবার আমি একটি 4 নাম্বার ছোট্ট একটি সাদা কালার পুঁতি এখানে ভরবো। ভরার পরে উল্টো দিকে আমি নিয়ে যাব। আমি এখানে একদম 0 সাইজের যেটা আছে এইটা দিয়েছি, আপনারা চাইলে 4 নাম্বার যেটা আছে এইটাও দিতে পারেন। তো উল্টাভাবে গমের ভেতর দিয়ে প্রবেশ করিয়ে এপাশে নিয়ে আসছি। তো এখান থেকে আমি যে পুঁতিটার উপর দিক থেকে নিয়েছিলাম ওইটার আমি আবার এখানে নিচের দিক থেকে নেব। দুই পাশ থেকে যদি রক্সতাটা দেই তাহলে সবচেয়ে বেশি ভালো হয় কি, এই যে এভাবে করে এখানে একটি মুখের যে অংশ আছে এইটা হয়ে যাবে। এরপর কালো কালার পুঁতিটি দিয়ে এপাশে এভাবে করে আমি কালো কালার পুঁতিটি ভরে নিয়েছি। তারপরে গম পুঁতি, তারপরে নেব একটি সাদা কালার পুঁতি। সব কিছু মিলিয়ে আবারও সেই আগের মতো করেই সাদা কালার পুঁতিটা বাদ দিয়ে গম পুঁতির ভেতর দিক থেকে এভাবে সুতাটা নিচ দিকে নিয়ে আসব। আনার পরে আমি কালো কালার পুঁতিটার ভেতর দিয়ে আবার নেব, নেওয়ার পরে ওই পাশে আমি ক্লোজ করব। তো কালো কালার পুঁতির ভেতর দিয়ে আমি এখন ভরে নেব। মুখের যে অংশটা আছে এইটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি বাড়তি যে রক্সটা থাকবে সবটুকু রক্সটা এই পুঁতির মধ্য দিয়ে ঢুকিয়ে নেব। তারপরে বাড়তি যে সুতাটুকু থাকবে সেটা কেটে নেব। এতে করে মুখের যে অংশটা আছে এইটা অনেক বেশি মজবুত হয়ে যাবে। আমি এই রক্সটাটা এই সবগুলো পুঁতির ভেতর দিয়ে 2 বার করে ঘুরিয়ে নিয়েছি মুখের যে অংশটা, তারপরে এইটা সোজা হয়ে দাঁড়িয়েছিল। যখন আপনি এইটা করবেন তখন একটু ভালো মতো বারবার ঢুকিয়ে নিয়ে পেঁচিয়ে নেবেন, তাহলে দেখবেন পারফেক্টভাবে এই 2টা পাখা সোজা হয়ে থাকবে। আর যদি আপনারা একবারই করেন তাহলে আমার এটার মতো কিন্তু এমন বাঁকা হয়ে যাবে। আমি এবার আবারও সেই আগের মতো করে কালো কালার পুঁতির ভেতর দিয়ে এনেছি, আবার সেই আগের মতো চলে যাব, গিয়ে তারপরে এই অংশটা আছে এটাকে আমি সোজা করে নেব। আরেকবার যখন আমি এটা করব তখন এটা সোজা হয়ে যাবে। তো এভাবে করে আমি মুখের অংশটাকে সোজা করে নেব। তো দেখুন এখানে এই অংশটা কমপ্লিট, আর সেই সাথে আমার ছোট্ট এরোপ্লেনও কমপ্লিট। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।